হাই আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি হচ্ছে গিয়ে কি ফার্স্ট ব্লগ আমার মোটো ব্লগিং ফার্স্ট ব্লগিং শুরু করতেছি মোবাইল ফোনের মাধ্যমে, যেটা আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা দেখছিলেন। তো সেটা শুরু করতেছি ফার্স্ট ব্লগিং আমার। আমি প্রথমে আমার বাড়ি থেকে শুরু করতেছি, আমার বাসা, আমার বাড়ি থেকে, আমার গ্রামের বাসা, এখান থেকে শুরু করতেছি। তো আজকে আপনাদেরকে আমি পুরো আমার এলাকাটা দেখাবো, যে আমার এলাকাটা দেখতে কেমন, মানে আমার গ্রামটা কেমন, এটা আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন দেরি না করে দেখা যাক কি অবস্থা। তো গাইস, এখন বের হচ্ছি আমার এলাকা দেখানোর জন্য। এলাকা আজকে আপনাদেরকে আমার এলাকা দেখাবো। তো বিসমিল্লাহ, প্রথমে বাইক স্টার্ট করতেছি। এটা হচ্ছে আমার পার্শ্ববর্তী যাওয়ার একটা রাস্তা, গ্রামের রাস্তা। এটা আমার বাড়ির পাশেই। এটা হচ্ছে গিয়ে এটার সংযোগস্থল হচ্ছে আপনার বেলাবর থানা যেটাকে বলে। আমরা অবশ্য ওইদিকে যাব না, আমরা একটু ওইদিকে বের হবো। আজকে দেখাবো আমরা, এটা হচ্ছে আমার বাসায় যাওয়ার রাস্তা। আরে সামনে স্যার দি দেখা যাইতেছে, বাসির স্যার নাকি? হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। কই যেতেছেন? আমি বাজারে যেতেছি। ও আচ্ছা, তো আপনি ফ্রি নাকি? হ্যাঁ, ফ্রি তো। তো চলেন ওদের নামে হইতেছে কি একটা ব্লগ করতেছি, তো ব্লগে আপনার নিয়ে নিলাম আমাদের স্যার বাসির আহমেদ স্যার। তো আজকে অবশ্য স্যার আমাদের এলাকা কেমন দেখতে, অনেক সুন্দর। তো আপনারা উপভোগ করুন। আজকে দেখাবো আমার এলাকা। তো অবশ্য বৃষ্টি আসলে অবস্থা খুবই খারাপ থাকে। দেখেন সামনে কাদার অবস্থা, কাদাযুক্ত একটি এলাকা। তারপর কি ছোট ভাই, কি অবস্থা, ভালো আছো? কই যাইতেছো? আর একটা ছোট ভাইয়ের সাথে দেখা। তো থাকো তুমি, তো গেলাম আমরা। হ্যাঁ, আর ব্লগিং ফার্স্ট ব্লগিং অবশ্য এলাকার মধ্যে যারাই দেখতেছে ব্লগিং করতেছি সবাই হা করে তাকায় আছে। দেখেন কি অবস্থা আমাদের বাজার, আরব আলী খান চক বাজার, আমাদের বিখ্যাত বাজার। তো সবাই এটা সম্পর্কে অবগত না, তো সবাই একটু অন্যভাবে তাকায় আছে, বলতেছে যে কি করতেছে, কারণ গ্রামে সচরাচর এরকম ভিডিও হয় না আর কি। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আরব আলী খান চক বাজার, এটার পাশে নির্মাণ কাজ চলতেছে। এটা আমার বাজার, আমাদের বাজার যেখানে আমাদের শৈশব কাটছে। দেখেন বাজারের নির্মাণ কাজ চলতেছে, আরো সুন্দর ভবন উঠবে। তো এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছে একটা সুন্দর একটা প্লেসে, যেটা দেখলে আসলে আমার ভাই, আসসালামু আলাইকুম, মনোমুগ্ধকর একটা পরিবেশে নিয়ে যাব আজকে আপনাদেরকে। আপনাদেরকে আজকে সময় স্বল্পতার কারণে পুরো বাজারটা ঘুরিয়ে দেখাতে পারি নাই, কারণ হচ্ছে আপনাদেরকে সুন্দর দর্শনীয় স্থান দেখাবো বলে, আমাদের এলাকার বিখ্যাত স্থান দেখাবো আপনাদেরকে। যেখানে নিয়ে যাচ্ছি খুব সুন্দর একটি স্থান, শান্তিনগর এলাকা। আর এখানে যাওয়ার পথে আমাদের পাশে রয়েছে আমাদের স্কুল, জনতা আদর্শ উচ্চ বিদ্যালয়, আমাদের এমপিভুক্ত একটি স্কুল এটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলের দপ্তরি সাহেব। আমাদের স্কুল আগে অবশ্য নড়বড়ে একটি অবস্থা ছিল, এখন এটাতে বাউন্ডারি করা হয়েছে। স্কুলের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, আপনারা আরেকদিন আপনাদেরকে দেখাবো স্কুলের ভিতরের পরিবেশটা। তো আজকে যেহেতু ফার্স্ট ব্লগ, এত বগর বগর করতেছি না, শুরুতেই আসলে এত বগর বগর করা উচিত না। যাই হোক,
আমার হ্যামলেটে প্রবলেম থাকার কারণে আপনাদের এই গাড়ির বাইকের মিটারটা উঠতেছে না, তো ফার্স্ট শুরু করছি। এটা হচ্ছে আমাদের ব্রিজ। এখান থেকে দেখেন খুব সুন্দর একটি পরিবেশ আমাদের এলাকার। এটা দোপাখালি রাস্তা, মানে আমাদের পাশের এলাকা। আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে হাজারীনগর মাটিকাটা যাকে বলে আর কি, আমাদের পার্শ্ববর্তী এলাকা 6 নং ওয়ার্ড। আর আমরা এখন 6 নং ওয়ার্ডের দিকে যাচ্ছি সুন্দর দর্শনে। এইখান পর্যন্ত হচ্ছে বড় সৈসতি এরিয়া 4 নং ওয়ার্ড। আরও অনেক দূর পর্যন্ত, সামনে পর্যন্ত আমাদের 4 নং ওয়ার্ড। তো দেখতে পাচ্ছেন সুন্দর মনোরম একটা পরিবেশ, একটু বৃষ্টি বৃষ্টি একটা ভাব। তো গাইস, সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ রোজা সবগুলোই রাখতেছি, কোনোবারই আমি রোজা ভঙ্গ করি না। আর দোয়া করবেন আমি যাতে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি। নামাজ পড়তেছি 5 ওয়াক্ত। আর সবার কাছে দোয়া চাই যাতে এই মাসে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মনোমুগ্ধকর পরিবেশ এলাকা। এখানে একটি ছোটোখাটো একটি গ্রাম রয়েছে যেটা আসলে শান্তিনগর বলা হয় যেটাকে। এটা আপনার 4 নং ওয়ার্ড, মানে আমাদের গ্রামের ওয়ার্ডই পড়ছে, আমাদের বড় সৈসতিতে পড়ছে। তো এটার পাশেই যে জায়গাটার কথা বলছিলাম, সুন্দর একটি জায়গা। আপনারা চাইলে যারা ভিডিওটি দেখতেছেন এলাকার আশপাশে আছেন, তারা চাইলে এখানে এসে এই সুন্দর জায়গাটি পরিদর্শন করে যেতে পারেন। আপনাদের রোজার দিন আসলে এটা বলতে নাই, আপনাদেরকে ঈদের পর আপনাদের গার্লফ্রেন্ড, আপনাদের বউ, বাচ্চা সহ নিয়ে আসতে পারেন এখানে। খুব সুন্দর একটি পরিবেশ যেটা আসলে আপনাদেরকে মানসিক একটা সুন্দর একটা ফিল দিবে, যেটা আপনাদের খুবই প্রয়োজন। আপনারা বাসায় অনেক সময় থাকতে থাকতে দেখা যায় বোরিং লাগে, এখানে এসে ঘুরে গেলেন খুব ভালো একটা ফিল পাবেন এখান থেকে ঘুরে যাওয়ার পর। একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ, একটা প্লেস। তো আমি একা একে বগর করতেছি, আমার পিছনে আমার শ্রদ্ধেয় স্যার বসা। তো পরিবেশটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা পরিবেশ। আমরা আর বেশি দূর যাব না, আজকে এখানে আমাদের ব্লগ সমাপ্তি দেব, কারণ এত বড় ব্লগ প্রথম অবস্থাতেই করা উচিত নয়। তো মানসিক বিকাশের জন্য খুবই ক্ষতিকর একটা ব্যাপার স্যাপার, এত বড় লম্বা ভিডিও কেউ দেখে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। এত সুন্দর একটা পরিবেশে আমরা চারদিকে খালি ওয়াও। তো চাইলে আসলে ঘুরতে পারেন এখানে, আমাদের এলাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Like a bird on a tree.